গুড মর্নিং, গুড আফটারনুন অ্যান্ড গুড ইভিনিং। স্টাডি হাবে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শুরু করব স্টাডি নম্বর 9কে নিয়ে। এই স্টাডি নম্বর 9-এ রয়েছে ওয়্যার স্ট্রিভার। তো স্টাডি নম্বর 9 শুরু করার আগে তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে, আমার স্টাডি হাবের তরফ থেকে শুভকামনা। তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পরিবারের সকলে ভালো থাকুক, এটাই আশা করব। ভগবানের কাছে প্রার্থনা করবো যেন তোমরা সব ভালো থাকো, খুব ভালো করে পড়াশুনো করো, শেখো, অনেক বড় হও। তো আসো শুরু করা যাক স্টাডি নম্বর 9, ওয়্যার স্ট্রিপার। ওয়্যার স্ট্রিপার একটি ছোট, হালকা, সহজে পরিবহনযোগ্য উপকরণ যা টেকনিশিয়ানরা ব্যবহার করে থাকে। শুধু টেকনিশিয়ানরাই নয়, ইলেকট্রিশিয়ানরাও এটা ভীষণভাবে ব্যবহার করে থাকে। ওয়্যার স্ট্রিপার আর কিছুই না, একটা খুব হালকা, সত্যি খুব হালকা এবং খুব ইজিলি এটাকে পকেটের মধ্যে নিয়ে ঘুরে বেড়ানো যায়, ঠিক আছে। এবং এটা ব্যবহার করা হয় মেনলি তারকে কাটার জন্য। আমরা আসছি, ইলেকট্রিশিয়ানরা প্রচণ্ডভাবে ব্যবহার করে থাকে, যেটা একটু আগে বললাম যে ইলেকট্রিশিয়ানরা প্রচণ্ডভাবে এটি ব্যবহার করে থাকে। এই উপকরণটি তারের ওপরের আস্তরণটিকে ছেদন করা বা ছাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই উপকরণ এই উপকরণটি একটি তারের অগ্রভাগের তড়িৎ কুপরিবাহী প্লাস্টিক বা পিভিসি আস্তরণকে ছিন্ন করার ক্ষেত্রেও যথেষ্ট সুবিধাজনক। যেটা আমি বললাম, একটা তারকেও কেটে ফেলতে পারে। যদি খুব বেশি মোটা তার হয় তাহলে কিন্তু আমাকে একটু মোটা ওয়্যার স্ট্রিপার ইউজ করতে হবে বা একটু বড় ওয়্যার স্ট্রিপার ইউজ করতে হবে। কিন্তু নর্মালি তারের ওপরকার আস্তরণটিকে কেটে ফেলতে বা ছিঁড়ে ফেলার জন্য এই ওয়্যার স্ট্রিপার ভীষণ এফিশিয়েন্ট, ঠিক আছে, প্রচণ্ডভাবে এফিশিয়েন্ট। এবং আর একটা জিনিসও বলে রাখি, এমন কিছু কিছু জায়গায় রয়েছে যেখানে আমাকে তারের অগ্রভাগটিকে ভীষণ শার্প হতে হয়, ঠিক আছে। তো সেটা করতে গেলেও কিন্তু আমাকে ওয়্যার স্ট্রিপার ভীষণ সুবিধা দেয়, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ওয়্যার স্ট্রিপার তাহলে কাজ কি? ওয়্যার স্ট্রিপারের মেন কাজ হচ্ছে এটাই যে তারের ওপরকার যে আস্তরণ সেটাকে ছুঁড়ে ফেলা, মানে ছুলে দেওয়া বা ছিন্ন করা, ঠিক আছে। এবং তারটিকে কেটে ফেলতেও এটা ভীষণ সুবিধা দেয়। ক্লিয়ার? তার কাটা এবং তারের আস্তরণকে ছুলে ফেলা, এই দুটোই কিন্তু ওয়্যার স্ট্রিপার করে থাকে। ওয়্যার স্ট্রিপার বিভিন্ন গঠনের ও মাপের হয়ে থাকে। প্রয়োজনের সুবিধের কারণে বিভিন্ন গঠন ও মাপ হয়ে থাকে। সাধারণত এটি স্টিল দ্বারা নির্মিত হয়। এই যে ওয়্যার স্ট্রিপারটি তোমরা ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, একটা যে হাতলটা রয়েছে ওটা লাল কালারের তড়িৎ কুপরিবাহী একটা পদার্থ দ্বারা তৈরি এবং খাঁজ বিশিষ্ট, যেটা আমাদের সুন্দর গ্রিপ করতে সুবিধা হয়, আমাদের হাত যাতে কখনো পিছলে না যায় সেই কারণের জন্য, সুন্দর গ্রিফের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এবং দেখতে এটা কালো লাগছে, তাই না? এটা অ্যাকচুয়ালি স্টিল। স্টিল কেন হয়? কারণ দেখো, আমরা জানি যে ওয়্যার স্ট্রিপার দিয়ে কী করতে হয় বললাম, উপরের আস্তরণটি, তারের ওপরকার আস্তরণটি যেমন কাটতে হয় বা ছেদন করতে হয়, ঠিক তেমনি আমরা তারটিকে কিন্তু সাইজ করতে পারি। তারের অগ্রভাগটিকে কিন্তু কেটে দিই আমরা। তারের যে মেটাল, তারের অ্যাকচুয়ালি তো পরিবাহিত একটা মেটাল, একটা ধাতব, একটা চোঙাকৃতি অংশ, তো সেটাকে আমরা কাটি। তাহলে একটা ধাতুকে যখন আমরা কাটছি, তাহলে আমার যেটা দিয়ে সেই ধাতুটাকে কাটছি সেই ধাতুটাকে প্রচণ্ড রকমভাবে সহনশীল হতে হবে। এবং স্টিল এতটাই সহনশীল যে ওই ধাতুটাকে কাটতে তার কোনো অসুবিধা হয় না। যদি এটা নর্মাল অন্য রকম কিছু হতো তাহলে হয়তো ওই আমার ওয়্যার স্ট্রিপারের যে মুখে যে ব্লেডটি রয়েছে, যে কাটিং যে পয়েন্টটি রয়েছে, সেটা কিন্তু ভেঙে যেতে পারতো বা ক্ষতি হতে পারতো। কিন্তু সেটা হয় না। তার কারণটাই হচ্ছে এটা যে ওইটি একটি স্টিল দ্বারা নির্মিত, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসি গঠনে। তোমরা দেখো, ভালো করে লক্ষ্য করো ছবিতে, লাল অংশটি হাতল, সেখানে প্রপার গ্রিপ রয়েছে এবং একটি ইনসুলেটেড হ্যান্ডেল লেখা রয়েছে যেখানে। মানে কি, ইনসুলেশন কথাটা মানেই হচ্ছে তড়িতে কুপরিবাহী, ঠিক আছে, একদমই যেন তড়িৎ পরিবহন করতে পারে না। তো সেই ইনসুলেটেড হ্যান্ডেল রয়েছে, মানে ওর ভেতরে রয়েছে স্টিলটা, কিন্তু তার ওপরে কি রয়েছে, একটা প্লাস্টিকের আস্তরণ যেটা ইনসুলেটেড, মানে কি
তড়িৎ কুপরিবাহী পদার্থ দ্বারা তৈরি। ঠিক তেমনি প্লায়ারের মতো দেখো একটা আলম্ব বিন্দু রয়েছে। আগেরটা যেমন পাইভট পয়েন্ট পড়েছিলাম, এটা হচ্ছে রিভেট। রিভেট হচ্ছে একটা আলম্ব বিন্দুর একটা নাম। এই রিভেটটা আমাদের সাঁড়াশিতে লাগানো থাকে, ঠিক আছে। কেমন, আমরা রিভেটটা জানি দুই প্রান্তই দুই সাইডই দেখতে একই রকমের, ঠিক আছে। এটা হচ্ছে রিভেট, দুই সাইডই একই রকমের, ঠিক আছে। এটাকে রিভেট বলছি আমরা। এটা একটা আলম্ব বিন্দু, এটি আলম্ব বিন্দুর কাজ করে থাকে, ঠিক আছে। এবং আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে যেটা মুখ, ঠিক আছে। মুখটি কি, ব্লেড রয়েছে ফর স্ট্রিপিং ওয়্যার ইনসুলেশন, ঠিক আছে। মানে তারের ওপরকার যে আস্তরণ সেটাকে ছোলার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আমরা তবুও কোনো সরু তার, ঠিক আছে, সেটাকে কাটতেও কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি, ঠিক আছে। তো এই মুখটি হচ্ছে সেটা কাটার জন্য, এবং তারের যে উপরকার যে আস্তরণ ইনসুলেশন সেটাকে ছাড়িয়ে দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। ক্লিয়ার? তাহলে চলে আসি হাতল আমাদের গঠনে। সেটা হচ্ছে প্রথম নম্বরে রয়েছে কি, হাতল। হাতলটি সোজা ও বাঁকানো দুই রকমেরই হয়ে থাকে। মানে আমাদের যেমন ব্যবহারের প্রয়োজন ঠিক সেরকম আমরা এই ওয়্যার স্ট্রিপারকে কিনবো। ওয়্যার স্ট্রিপারের হাতলটি, এটা এই যে ছবিটি দেখতে পাচ্ছ এটাতে কী রয়েছে, বাঁকানো, তাই তো। একটু দেখো ধনুকের মতো বাঁকানো রয়েছে। কিন্তু কিছু কিছু ওয়্যার স্ট্রিপার রয়েছে যার হাতলটি একদম পুরো স্ট্রেট সাঁড়াশির মতো থাকে, ঠিক আছে। দুই রকমই হয়ে থাকে। হাতলে সাধারণত প্লাস্টিক বা রাবার জাতীয় পদার্থ দ্বারা আবৃত করা থাকে, যার ফলে সুন্দরভাবে চেপে আঁকড়ে ধরার সুবিধা হয়। যেটা আমি একটু আগে বললাম, এর ওপরে প্লাস্টিক রয়েছে, ঠিক আছে, বা রাবার জাতীয় কোনো পদার্থ দ্বারা আবৃত থাকতে পারে, ঠিক আছে। এর মেন কারণটাই হচ্ছে এটাই যে আমাদের হাত যাতে কখনো পিছলে না যায়, সুন্দরভাবে যেন গ্রিপটা হয়, এবং দ্বিতীয়ত কি, যেন কোনোভাবে কারেন্ট ওর মধ্যে দিয়ে ফ্লো করতে না পারে। কারণ আমরা তার ছিঁড়তে গেলে হয়তো কোনোভাবে সেই তারটি লাইভ ওয়্যার আছে, আমরা হয়তো বুঝতে পারছি না। সেক্ষেত্রে আমরা যাতে কখনো কোনো দুর্ঘটনার কবলে না পড়ি, সে কারণের জন্য আমাদেরকে বিশেষ সুরক্ষার কারণে এটা করা হয়ে থাকে। আচ্ছা, এবার চলে আসি বি নম্বর, সেটা হচ্ছে ব্লেড। ব্লেডটা কি, ব্লেড ফর স্ট্রিপিং ওয়্যার ইনসুলেশন। মানে কি, তারের ওপরকার যে আস্তরণ সেটাকে ছুলে দেওয়ার জন্য এই ব্লেডটি ব্যবহার করা হয়ে থাকে। এই ব্লেডটি কিন্তু একটু ধারালো। প্লায়ারের যে কাটিং যে ইনস্ট্রুমেন্ট ছিল, কাটারের অংশটি, সেটি যতটা ধারালো ছিল এটা কিন্তু তার চেয়ে একটু বেশি ধারালো, ঠিক আছে। ব্লেডের মতো অত তীক্ষ্ণ ধারালো হয়তো নয়, ঠিক আছে, অত তীক্ষ্ণ ধারালো নয়, কিন্তু এই ধারালোটাও কিন্তু যথেষ্ট রয়েছে ওয়্যার ইনসুলেশন কাটার জন্য, ঠিক আছে। এবং এই ধারালোটা প্লায়ারের ধারের থেকে কিন্তু, কাটিং অংশের ধারের থেকে কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। স্ট্রিপারের মুখটি ব্লেড হিসেবে ব্যবহৃত হয়। হাতলের সাথে একটি আলম্ব কবজা দ্বারা যুক্ত থাকে, যেটা আমি বললাম রিভেট। এটাকে রিভেট বলে, অ্যাকচুয়ালি এটাকে রিভেট জয়েন্ট বলে, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে এই জিনিসটি রয়েছে, বা ইঞ্জিনিয়ারিং কিছু জয়েন্ট রয়েছে, যে জয়েন্টের মধ্যে কিন্তু এই জিনিসটা রয়েছে। যদি তোমরা ভবিষ্যতে কোনো ইঞ্জিনিয়ারিং পড়ো তখন তোমরা এই রিভেট জয়েন্ট সম্পর্কে পড়বে, অবশ্যই পড়বে, ঠিক আছে। আমরা এই রিভেট জয়েন্টকে দেখতে পাই বিভিন্ন জায়গাতে, যেরকম ধরো সাঁড়াশির আলম্ব বিন্দু রিভেট জয়েন্ট, ঠিক আছে, একদম আমাদের জলজান্ত উদাহরণ। বা অনেক সময় আমরা যদি কখনো রেল স্টেশনে যাই, আমরা দেখব রেল স্টেশনে যে ওভারব্রিজগুলো থাকে, সে ওভারব্রিজে দেখবো ছোটো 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 গোল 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 জয়েন্ট রয়েছে, নাটের মতো, ঠিক আছে, কিন্তু ধরার কিছু নেই, পুরো গোল ওটা, ঠিক আছে। যেমন এখানে যেমন দেখতে পাচ্ছ ছবিতে পুরো গোল, এটা কিন্তু আঁকড়ে ধরার মতো কিছু নেই, ঠিক আছে। ঠিক এরকম টাইপের রয়েছে। আমরা হাওড়া ব্রিজে যদি কখনো যাই, বা হাওড়া ব্রিজের ছবি যখন আমরা যদি কখনো দেখি, তো আমরা দেখতে পাবে এই রিভেট জয়েন্ট কিন্তু সেই হাওড়া ব্রিজে রয়েছে, ঠিক আছে, একদম জলজান্ত উদাহরণ। তো এই জয়েন্টটা কিন্তু এই কাটারের ওপরে থাকে, ঠিক আছে। এই হাতলের দুটো হাতলকে একসাথে জয়েন করার কাজে ব্যবহার করা হয়। আমরা কাঁচিতেও এই জয়েন্টটা দেখতে পাই, খুব সিম্পল একটা এক্সাম্পল, ঠিক আছে। কাঁচিতে এই জয়েন্টটা থাকে। আচ্ছা, এবার চলে আসি কি, আলম্ব কবজা দ্বারা যুক্ত থাকে, যেটা বললাম। ব্লেডটি অত্যন্ত শক্ত ও ধারালো হয়, ঠিক আছে। যেটাই বললাম যে ব্লেডটা প্রচণ্ড শক্ত হয়, কারণ আমরা তারকেও কেটে ফেলি অনেক সময়, ঠিক আছে।
তো সেক্ষেত্রে যাতে করে মুখটা নষ্ট না হয় তাই প্রচণ্ড শক্ত হয়। এবং এই যে প্রচণ্ড ধারালো, এই ধারালোটা কিন্তু আমরা যে ব্লেড ব্যবহার করে থাকি, পাতলা যে ব্লেড, ঠিক আছে, সেই ব্লেডের থেকে কিন্তু কম হয়, অবশ্যই কম হয়, অত ধারালো হয় না, ঠিক আছে, কিন্তু প্লায়ারের থেকে অনেকটা বেশি ধারালো হয়, ঠিক আছে। যে কোনো ধরনের তার কাটা বা ছোলার কাজে এটি ব্যবহৃত হয়। একটু আগে যেটা বললাম যে এই অংশটি দিয়ে কি হয়, তারকে কাটা হয় এবং তারকে ছোলা হয়, ঠিক আছে, মানে তারের উপরে যে ইনসুলেটিং লেয়ারটা সেটা কি হয়, ছুলে দেওয়া হয়। খুব মোটা তার কাটতে বা ছেদন করতে বড় স্ট্রিপার ব্যবহৃত হয়, যেটা আমি বললাম, প্রথমে বলেছি যে ব্যবহারের উপর ডিপেন্ড করে এই স্ট্রিপারের সাইজ এবং শেপ নির্ধারিত থাকে। এবং আমরা যদি বড় এবং মোটা তার কাটতে চাই, সরি বড় নয়, মোটা যদি তার কাটতে চাই, তো সেক্ষেত্রে আমাকে বড় স্ট্রিপার ব্যবহার করতে হবে, ঠিক আছে। এরপর আসি রিভেট বা আলম্ব বা রিভেট জয়েন্ট, ঠিক আছে। স্ট্রিপারের দুটি হাতল একটি রিভেট জয়েন্ট বা আলম্ব হিসাবে ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। তো রিভেট জয়েন্টকে আলম্ব হিসাবে ব্যবহার করা হয়ে থাকে, সরি আমি ভুল রিডিং করলাম, ঠিক আছে। স্ট্রিপারের দুটি হাতল একটি রিভেট জয়েন্টকে আলম্ব হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। হাতল দুটির মাঝে একটি স্টিলের স্প্রিং লাগানো থাকে, যাতে হাতল দুটিকে চাপ দিয়ে একত্র করে পুনরায় আগের অবস্থায় ফিরে আসে। খুব ভালো করে বলছি, ব্যাপারটা খুব ভালো করে বোঝো, আমি তারপর এটা প্র্যাকটিক্যাল দেখাবো, ঠিক আছে, তখন তোমরা পুরো ক্লিয়ারলি ব্যাপারটা বুঝে যাবে। দেখো, স্ট্রিপারের দুটি হাতল, দেখো একটা রিভেট জয়েন্টকে আলম্ব হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, মানে কি এটা একটা আলম্ব বিন্দু, সেই আলম্ব বিন্দুটা কিন্তু রিভেট জয়েন্ট দিয়ে করানো হয়েছে, ঠিক আছে। রিভেট জয়েন্টটা আমি বললাম, একটু আগে বললাম যে রিভেট জয়েন্টটা কেমন দেখতে হয়, তোমরা দেখেছো এবং এই ছবিতেও দেখতে পাচ্ছ, এই জয়েন্টটাকে রিভেট জয়েন্ট বলে, ঠিক আছে। এবং এই হাতল দুটির মাঝখানে দেখো দুটো, এখানে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ দুটো ছোট ছোট গর্তের মতো রয়েছে, মনে হচ্ছে না? এই যে ছোট ছোট পয়েন্ট দুটি, যেটা হাতল এবং রিভেট জয়েন্টের ঠিক মাঝখানে দুটো জায়গাতেই রয়েছে, দুটো হাতল, এই দুটো, এই এই দুটো জায়গা কিন্তু অ্যাকচুয়ালি পেছন দিকে কিন্তু ওর ঠিক উল্টো সাইডে কিন্তু স্প্রিং রয়েছে। এবার হয়তো প্রশ্ন আছে, স্যার তাহলে স্প্রিংটার কাজ কি? দেখো, হাতলটা এরকম অবস্থায় রয়েছে, তোমরা এখানে বুঝতে পারছো যে হাতলটা, ঠিক আছে, কারোর সাথে কারোর কিন্তু টাচ করে নেই, টাচ করে আছে। আমরা প্লায়ারের ক্ষেত্রে কি দেখেছিলাম, প্লায়ারের ক্ষেত্রে দেখেছিলাম যে হাতলটা কি ছিল, মুখটা বন্ধ ছিল, তাই তো, এবং ওই দুটো হাতল কখনো ওর থেকে নিচে আসছিল না। এক্ষেত্রে তুমি দেখো মুখটা কি বন্ধ রয়েছে, মুখটা বন্ধ নেই, মুখটা কি রয়েছে, খোলা রয়েছে। তার মানে কি, এই মুখটা বন্ধ করতে গেলে কি করতে হবে, আমাকে হাতল দুটিকে প্রেসার দিয়ে দুটো হাতলকে একে অপরের কাছে নিয়ে আসতে হবে, তাই তো। হাতল দুটির ওপরে যখন আমরা প্রেসার দেব এবং দুটো হাতলকে যখন দুটো হাতলের কাছাকাছি নিয়ে আসব, তখন কি হবে, এই মুখটা কি হবে, বন্ধ হয়ে যাবে। এবং যখনই আমি হাতলটাকে ছেড়ে দেবো, লুজ করব, তখনই কি হবে, হাতলটা কিন্তু আবার এরকমই একে অপরের থেকে দূরে চলে যাবে এবং মুখটা কিন্তু হাঁ হয়ে যাবে, মুখটা কিন্তু খুলে যাবে। ক্লিয়ার? বুঝতে পারছো? তোমাদের বোঝার কারণের জন্য আমি কিছু কিছু ভাষা ব্যবহার করছি, যেটা তোমাদের বুঝতে ভীষণ সুবিধা দেয়। তো মুখটা কি হচ্ছে, খুলে যাবে। এই যে আমার দেখো হাত দিয়ে যখন চেপে ধরছি এবং যখন ছেড়ে দিচ্ছি, তখন কি হচ্ছে, মুখটা খুলে যাচ্ছে। এই যে মুখটা খুলে যাওয়া, আমি হাত দিয়ে চাপ দিয়ে ধরে মুখটাকে বন্ধ করছি এবং যখনই হাতটাকে ছাড়ছি তখন মুখটা খুলে যাচ্ছে। এই যে খুলে যাচ্ছে, এই খুলে যাওয়াটা কে করবে, এই স্প্রিংটা করে। ওই স্প্রিংটার কাজই হচ্ছে তাই হাতল দুটিকে একে অপরের থেকে দূরে সরিয়ে রাখা, ঠিক আছে। মাথায় বুঝতে পারলে, মাথায় ঢুকলো তো কথাটা? এই হাতল দুটিকে একে অপরের থেকে দূরে সরিয়ে রাখার জন্য ওই স্প্রিংটা ব্যবহার করা হয়ে থাকে। এবার তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, স্যার তাহলে স্প্রিংটা কেন দেওয়া হয়, হাতল দুটিকে দূরে সরিয়ে রেখে কী লাভ, তাই তো। তোমরা এটা কি লাভ, এটা বুঝতে গেলে তোমাদেরকে ইনস্ট্রুমেন্টটা ব্যবহার করতে হবে। এটা আমি যখন প্রথম এই ইনস্ট্রুমেন্টটা সম্বন্ধে জানি, তখন আমার এরকম ধরনের একটা প্রশ্ন এসেছিল মনের মধ্যে, যে কী দরকার, এটা প্লায়ের মতো তো হতে পারে, সরি হ্যাঁ প্লায়ারের মতো তো হতে পারে, কম্বিনেশন প্লায়ারের মতো তো হতে পারতো, কম্বিনেশন প্লায়ারে যেরকম কোনো স্প্রিং নেই। কিন্তু এর বিশেষত্বটা এটাই,
এই সবসময়ের জন্য হাঁ হয়ে থাকবে, এই মুখটা সবসময় যেন ওপেন থাকবে, মুখটা সবসময় খোলা থাকবে। তার কারণটা হচ্ছে এটাই যে আমরা যখন কোনো একটা তারকে ছুলতে যাব, আমরা তারের পরিধিটা তো পরিধিটা সম্পর্কে তো আমাদের অবগত থাকে না, যে কোনো তার একটু সরু, কোনো তার একটু মোটা, এরকম অবস্থায় থাকে। তো এবং কিছু কিছু তারের উপরে যে ইনসুলেশন লেয়ারটা থাকে সেই লেয়ারটা একটু বেশি মোটা থাকে, কোনো কোনো তারের ইনসুলেশন লেয়ারটা একটু বেশি পাতলা থাকে। তো কোনটা বেশি মোটা কোনটা বেশি পাতলা এটা আমরা বুঝবো কী করে? ওরকম করে তো বাইরে থেকে দেখে বোঝা সম্ভব নয়। সম্ভব কি? সম্ভব নয়। এক একটা কোম্পানি তাদের ইনসুলেশন যে মেটেরিয়াল, সেই মেটেরিয়ালটা আলাদা রকম দেওয়া থাকে, মানে তারের ওপরকার যে আস্তরণটা বিভিন্ন মেটেরিয়ালে দেওয়া থাকে, বিভিন্ন মাপের থাকে এবং বিভিন্ন রকম উইডের থাকে, মানে বিভিন্ন, কোনোটা মোটা কোনোটা সরু, কোনোটা একটু শক্ত বেশি কোনোটা নরম, ঠিক আছে, এই জিনিসটা থাকে। ক্লিয়ার? সেটা তো আমরা বুঝি না। তাই এই ওয়্যার স্ট্রিপারটা দিয়ে যখন আমরা সেটাকে ছুলতে যাব, তখন আমরা হালকা হালকা করে যখন প্রেশার দেব, ও কিন্তু আমার হাতের ওপরেও প্রেশার দেবে, এবং আমরা একটু বেশি হালকা করে চাপ দিয়ে আমরা হালকা করে ছেড়ে দিলে সহজেই অ্যাডজাস্টমেন্ট হয়। এই কথাটা মনে রাখবে। ওয়্যার স্ট্রিপার দিয়ে ওই স্প্রিংটা অ্যাডজাস্টমেন্টের কাজে ব্যবহার করা হয়। ওই যে মুখটা কতটা খোলা থাকবে কতটা বন্ধ থাকবে সেটার উপর ডিপেন্ড করে আমি তারটাকে ছুলব। এই ছোলাটা, এই অ্যাডজাস্টমেন্টটা ওই স্প্রিংটা করে থাকে। আমরা ওটাকে হাতল দুটোকে এক জায়গায় করব, স্প্রিং হাতল দুটোকে পেছনের দিকে সরিয়ে আবার পুনরায় আগের যে অবস্থাতে ফিরিয়ে নিয়ে আসবে। এই যে দুটো শক্তির টানাপোড়েন, এই দুটো শক্তির টানাপোড়েনের দ্বারা ওর মুখটা খোলা এবং বন্ধ হওয়ার যে জায়গাটা সেটা সহজে অ্যাডজাস্ট হয়। ক্লিয়ার? এই অ্যাডজাস্টমেন্টটা হওয়ার কারণের জন্য প্রপার ফোর্স, মানে একটা যে বলটা পড়লে ওই তারের উপরকার ইনসুলেশন লেয়ারটা সহজে ছিঁড়ে বেরিয়ে আসবে, সেই প্রপার ফোর্স বা সঠিক বল ওই ইনসুলেশন লেয়ারটার উপরে পড়ে এবং আমরা সহজে সেই তারটিকে ছিঁড়ে ফেলতে পারি। ক্লিয়ার? বোঝা গেল আমার কথাটা? যে আমরা সঠিক পরিমাণ ফোর্স বা বল ওই ইনসুলেশন লেয়ারটার ওপরে দেওয়ার কারণের জন্য সেই বলটা অ্যাডজাস্ট হওয়ার সুবিধের জন্য ওই স্প্রিংটা ওখানে দেওয়া থাকে। ক্লিয়ার? এবং ওখানে একটা ছোট্ট অংশও থাকে, এই ওটাতে নেই, এই যে ওয়াশ টিপারটা রয়েছে সেই ওয়াশ টিপারটাতে নেই। আমি যেটা দেখাচ্ছি প্র্যাকটিক্যালি দেখো, এই ছবিটা, এটার মধ্যে দেখো রয়েছে একটা মাঝখানে একটা ফুটো রয়েছে, ঠিক আছে? এই ফুটোটা কিসের জন্য রয়েছে? এখানে একটা লক রয়েছে, এটাকে চাপ দিয়ে দিলে এই লকটা এঁটে যাবে, তখন এই দুটো মুখ এক জায়গায় বন্ধ থেকে যাবে। এই স্প্রিংটা তখন এইভাবেই পড়ে থাকবে, ঠিক আছে? তখন চাপ দিয়ে যেই আমি এই মুখটা, এই নবটাকে আমি খুলে দেবো, ঠিক আছে, তখন আবার আমার স্টিপারের মুখটা ওপেন হয়ে যাবে এবং আমাদের হ্যান্ডেল দুটো একে অপরের থেকে দূরে সরে যাবে। এবার আমরা কাজ করতে পারবো। এটাকে লক বলা হয়ে থাকে, লক কি বলা হয়ে থাকে, ঠিক আছে? কি বললাম? লক কি বলা হয়ে থাকে। এই লক যখন আমরা ওয়াশ টিপারটাকে কোথাও রেখে দেবো আমাদের ব্যাগের মধ্যে বা কোথাও, এরকম মুখটা যদি ওপেন থাকে তাহলে কী হবে? ওই যে অগ্রভাগটি দেখতে পাচ্ছ কতটা ধারালো, ঠিক আছে, সেটাতে আমাদের ব্যাগ ছিঁড়ে যেতে পারে। আমাদের হাত ভরে যদি কোনো একটা কিছু নিতে যায় তো সেক্ষেত্রে আমাদের হাতে লেগে একটা দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? আমাদের সুরক্ষার কারণের জন্য আমরা কি করব, এই মুখটা কি ক্লোজ রাখার চেষ্টা করব। ওই ক্লোজ রাখার জন্যই এই লক কিটা ব্যবহার করা থাকে। মুখকে একত্রিত করব, মুখটাকে ক্লোজ করার পর লক কিটা প্রেসার দিয়ে চাপ দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে কী হবে, ওটা লক হয়ে যাবে আর ওটা ওপেন হতে পারবে না। ক্লিয়ার? আবার যখন আমরা ব্যবহার করব তখন আবার লক কিটার উপর প্রেসার দেবো, তখন লক কিটা খুলে যাবে, আবার তখন মুখটা ওপেন হয়ে যাবে। ক্লিয়ার? বোঝা গেল? এবার আমরা এই জিনিসটা, আমাদের নোটস পড়া হলো, বোঝা হলো। এবার এটাকে আরও ভালো করে বোঝার জন্য আমি একটা ভিডিও, একটা প্র্যাকটিক্যাল আমি করছি, ঠিক আছে? তোমরা নিজেরা দেখো, ঠিক আছে, এবং দেখে এটা ভালো করে বোঝো। ক্লিয়ার? দেখো, এটা একটা ওয়্যার স্ট্রিপার, তোমরা নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই এটা একটা ওয়্যার স্ট্রিপার। আমার ওয়্যার স্ট্রিপারটা কিন্তু ওটার মতো লাল নয়, ঠিক আছে? আমার ওয়্যার স্ট্রিপারটা কীরকম, নীল কালারের হ্যান্ডেল রয়েছে, ঠিক আছে? তো এটাও একটা ইনসুলেটিং মেটেরিয়াল দিয়ে তৈরি এই হাতলটি, ঠিক আছে? এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালো করে দেখো,
মুখটা বন্ধ রয়েছে, ক্লোজ। আমরা ছবিতে যেটা আগেরটা দেখেছিলাম সেখানে মুখটা ওপেন ছিল, কেননা ওর কোনো লক কি ছিল না, কিন্তু আমার এখানে একটা লক কি রয়েছে। ঠিক আছে, ভালো করে বোঝো। এটা স্প্রিংটা, ঠিক আছে, এটা স্প্রিং। এই স্প্রিংটার কাজই হচ্ছে তাই এই মুখটাকে সবসময় ওপেন করে রাখা, এবং এটা এখন ওপেন নেই, তার কারণ এখানে একটা লক কি রয়েছে। এইটা হচ্ছে লক কি। এই লক কি, এই লক কিটা কী হয়েছে, লক হয়ে আছে। এটাকে আমি যখনই এখান থেকে প্রেসার দেব তখনই কী হবে, ওটা ওপেন হয়ে যাবে। ঠিক আছে, আমরা দেখব। এখানে একটা প্রেসার দেব, এই যে প্রেসার দিলাম, সঙ্গে সঙ্গে কীটা কী হলো, উঠে গেল। দেখতে পাচ্ছ এই যে উপর নিচে ওঠানামা করছে, যে উঠে গিয়ে ছেড়ে দেবো তখনই কী হবে, লক হয়ে গেল, আর এটা খুলবে না। আর যেই আমি এটাকে এরকম করে প্রেসার দিলাম, অমনি ওটা কী হয়ে গেল, খুলে গেল। তো এই লক কিটা আমরা এখানে প্রেসার দিয়েও খুলতে পারি। ঠিক আছে, যখন আর না হলেও আমরা প্রেসার না দিয়েও আমরা যদি এটাকে জাস্ট এরকম করি তাহলে কিন্তু এটা খুলে যাবে, উঠে যাবে। দেখো উঠে গেল, দেখতে পাচ্ছ। আবার লাগিয়ে দিলাম এটা, আবার খুললে এটা উঠে যাবে ফ্যাট করে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ লক্কিটা আটকে আছে এখানে, এই খাঁজে আটকে গেছে। এখান থেকে যেই আমি হালকা করে প্রেসার দিচ্ছি সঙ্গে সঙ্গে ওটা উঠে ভিতরের দিকে উঠে গেল। কারণ কি, এই লক কিটার ভিতরে একটা স্প্রিং আছে, তোমরা দেখতে পাচ্ছ নিচে একটা স্প্রিং লাগানো আছে। এই স্প্রিংটার কাজই হচ্ছে এই ওঠানামা করবে উপর নিচে। ঠিক আছে, তো এটা খুলে গেল। এবার দেখো নর্মালি কিন্তু এটা হাঁ, এটা কিন্তু আমি কিছুই করিনি, আমি লক কিটা খুলে দিয়েছি, ও হাঁ হয়ে গেছে। এই যে, তার মানে কি, এই যে স্প্রিংটা, এই স্প্রিংটা কী করছে, এটাকে হাঁ করে দিচ্ছে। এবং এই মুখটা দেখো তোমরা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই মুখটা কেমন টাইপের রয়েছে, কাঁচির মতো ধারালো, অবশ্যই ধারালো রয়েছে। ঠিক আছে, এবং কাঁচির মতো রয়েছে। ঠিক আছে, আমরা যখন কোনো তারকে কাটবো তখন এখানে কি করব, এইভাবে ধরে এই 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 মুখটার মধ্যে সেটাকে নিয়ে যাব এবং চেপে ধরবো, তাহলে খ্যাঁচ করে কেটে যাবে। আর যদি আমরা ছুলতে চাই তাহলে কি করব, এতটা পর্যন্ত নিয়ে আসবো, নিয়ে সেই ধারে গোল করে ঘোরাবো, দিয়ে ছুলে নেবো। দেখা যাক একটা তারকে কেটে কীভাবে করতে হয়। এবং আমরা যখন রেখে দেবো এটাকে, তখন এটাকে আমি এই এই এটা হচ্ছে লক কি, এটাকে আমি চাপ দিয়ে দেবো, দিয়ে ছেড়ে দেবো, ব্যাস থেকে গেল। ঠিক আছে, আমরা একটা তারকে কাটবো এবার। কীভাবে কাটবো দেখো, এটা একটা তার। ঠিক আছে, তারটাকে নিয়েছি আমি, লক কিটাকে খুললাম। ঠিক আছে, তাহলে এই যে তার, একটা সরু তার রয়েছে, এটাকে আমি কাটবো। এই যে এই মুখটা রয়েছে, এই মুখের এই এই যে মুখ, দেখো আমি এটাকে প্রেশার দিচ্ছি, ও আমাকে ঠেলছে, তাহলে এই অ্যাডজাস্টমেন্টের সুবিধার মতো হচ্ছে না। ঠিক আছে, এখানে নিয়ে আসলাম, এটাকে নিয়ে আসার পর এখানে হালকা করে প্রেশার দিয়ে ধরলাম, এভাবে ঘোরালাম, দিয়ে এরকম করে হালকা করে প্রেশার দিয়ে টানছি, হলো, ছেড়ে গেল সুন্দরভাবে। এই যে পড়লো এটা। এবং এটা যদি আমার মনে হয় যে এই ডগাটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো, আমি এখান থেকে ফ্যাট করে কেটে বাদ দিয়ে দিলাম। ঠিক আছে, তো এইভাবে কি হবে, আমার ওয়্যার স্ট্রিপার কাজ করে থাকে। ঠিক আছে, বোঝা গেল তাহলে ওয়্যার স্ট্রিপার কী করে কাজ করছে। ওয়্যার স্ট্রিপার কিছুই নয়, খুবই একটা ইজি একটা ইনস্ট্রুমেন্ট, এবং খুব হালকা, এটা ইজিলি নিয়ে ঘুরে বেড়ানো যায়। এবং এটা হচ্ছে স্প্রিং। ঠিক আছে, এই স্প্রিংটার কাজই হচ্ছে এই দুটো মুখকে সবসময় দূরে সরিয়ে রাখা। ঠিক আছে, এবং এই আমার অ্যাডজাস্টমেন্টে যাতে সুবিধা হয় সেই কারণের জন্যই এটা করা হয়ে থাকে। ঠিক আছে, তো আমরা কি করব, দু রকমই কাজ করতে পারি। একটা এইভাবে ধরে ছুলতে পারি, আর একটা কী করতে পারি, আমি এর ভেতর দিয়েও কাটতে পারি, আবার এখান থেকে এই ডগা দিয়েও কাটতে পারি, এই অগ্রভাগটা দিয়েও আমরা কি করতে পারি, কাটতে পারি। ক্লিয়ার? এই গেল আমার ইনস্ট্রুমেন্ট। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আজকে এই পর্যন্তই থাক। থ্যাংক ইউ ভেরি মাচ।